नमस्कार बंधुरा आपनारा देखछेन त्रिपुरा गवर्नमेंट जॉब्स यूट्यूब चैनल साथे आमी रयेछि आपनादेर होस्ट सुब्रत जेखाने आपनारा गवर्नमेंट अफ त्रिपुरा एंड गवर्नमेंट अफ इंडियार प्रत्येकटा जबेर आपडेट सबार आगे आमादेर चैनेले पेये जाबेन। पाशापाशी त्रिपुरा राज्येर छोटो एबं बड़ो बेसरकारी संस्थार नोटिफिकेशन निये आमादेर चैनेले भिडियो आपलोड करा हय়। तो जदि आपनि इंटरेस्टेड थाकेन एबं एई धरनेर जबेर अपडेट पेते चान अवश्य हमारे त्रिपुरा गवर्नमेंट जॉब्स यूट्यूब चैनल के सब्सक्राइब कर संगे बेल आइकन प्रेस कर रखबें जैसे अपनी सवार आगे जॉबर अपडेट प्रतिनियत पे चान। आजकल वीडियोते जो नोटिफिकेशन आलोचना करब एर एप्लीकेशन करते गले कोनो प्रकार एप्लीकेशन फी अपने दीते हबे ना जेटा बेरिएछे एयर इंडिया एयरपोर्ट सर्विस लिमिटेड थेके एक गोल्डेन अपॉर्चुनिटी रही है अपन तब एक क्षेत्र में किन्तु अन्य स्टेटे गए किन्तु वार्क इंटरव्यू दीते हबे एवं जरा एस सी एस टी कैटेगरी रेन जरा एक्स सर्विसमैन ओ समस्त कैंडिडेट को प्रकार एप्लीकेशन फी दीते हबे ना एवं जरा जेनरल एवं ओबीसी कैटेगरी थेके एप्लीकेशन करबें अपन एप्लीकेशन करार समय को प्रकार एप्लीकेशन फी लागबे ना परवर्ती समय अपन एप्लीकेशन फी दीते हबे एवं कखन दीते हबे सेटा आमरा ए भिडियोर मध्य आलोचना करब। एवं जे समस्त कैंडिडेटरा ग्रेजुएशन कर रेखेछेन आपनारा देखते पारेन शुधुमात्र ग्रेजुएशन दिए एप्लीकेशन करते पारबेन ना किछु एक्सपिरियन्सेर प्रयोजन पड़बे जा आमरा ऐ भिडियोर मध्य डिटेल्से आलोचना करब। तो भिडियो देखार पर जदि आपनार क्वालिफिकेशन मैच करे आमी आपनादेर सजेस्ट करब आपनारा जबेर जन्य एप्लीकेशन करते पारेन। तो समस्त किछु जानार जन्य आपनाके भिडियोटि अवश्य लास्ट अब्दि देखते हबे। तो एटार साथे आजकेर भिडियो आमरा शुरू करब। एटा होच्छे बंधुरा आजकेर नोटिफिकेशन आमरा अवश्य आलोचना करब ए नोटिफिकेशनेर प्रत्येकटा इम्पर्टेंट डिटेल्स निये। तबे तार आगे जेने नीन किभाबे आमादेर संगे कम्युनिकेट करबेन। आमादेर संगे कम्युनिकेट करते गेले इमेल अथवा टेलिग्रामेर माध्यमे किन्तु जोगाजोग करते हबे। आमादेर ए भिडियो डेस्क्रिप्शनेर मध्ये ताछाड़ा आमादेर ए चैनलेर अबाउट सेक्शनेर मध्ये आमादेर इमेल एड्रेस एबं टेलिग्राम ग्रुपेर लिंक देवा आछे जयेन करे आमादेर टेक्सट करते पारेन। आमादेर टीम थेके उइदिन 24 आवार्सेर मध्ये आपनाके रेसपन्स करा हबे। आजके आमरा जे जब नोटिफिकेशनटा निये आलोचना करब एयर इंडिया एयरपोर्ट सर्विस थेके रिलीज होयेछे नोटिफिकेशनटा एकटा गोल्डेन अपरचुनिटी आपनादेर काछे रयेछे एबं एई क्षेत्रे जे समस्त कैंडिडेटरा एस सी एस टी एबं एक्स सर्विसमैन कैटागरि थेके बिलंग करछेन आपनादेर किन्तु कोनो प्रकार एप्लीकेशन फी दिते हबे ना फ्री अफ कस्ट एप्लीकेशन करते पारबेन। ताछाड़ा जारा जेनरल एवं ओबीसी कैटेगरी ते बिलंग करछेन एखन एप्लीकेशन करार जोन्नो आपनाके कोनो प्रकार एप्लीकेशन फी दिते हबे ना। तबे जखनी आपनार नाम शर्टलिस्टेड हबे तखन किन्तु आपनाके इंटरव्यूते जाओयार आगे एकटा पार्टिकुलार एप्लीकेशन फी दिते हबे जेई भिडियोर मध्ये आमरा आलोचना करब। प्रथमत आमरा देखे नेब एई क्षेत्रे किछु पार्टिकुलार प्लेसेर मध्ये किन्तु आल्टिमेटली पोस्टिंग होच्छे जेमन प्रथम सिरियल नम्बर वाने दिल्ली कलकाता चेन्नई एवं ये समस्त प्लेसर मध्य मैनेजर फाइनेंस नियोग करा हबे एवं सैलरी पे जाबेन 50,000 पर मान्थ। सीरियल नम्बर टू ते दिल्ली कोलकाता चेन्नई एवं मुम्बई ऑफिसर अकाउंट्स नियोग करा हबे एवं सैलरी पे जाबेन 32,200 रुपीज पर मान्थ। एवं सीरियल नम्बर थ्री ते मुम्बई एंड दिल्ली नियोग करा हबे असिस्टेंट अकाउंट्स एवं सैलरी पे जाबेन 21,300 रुपीज। एखन हच्छे बंधुरा एक क्षेत्रे एप्लीकेशन करते गेले एडुकेशनल क्वालिफिकेशन जेमन मैनेजर फाइनान्सर क्षेत्रे क्वालिफिकेशन अनेकटाई बेशी रखा होयेछे चार्टेड अकाउंटेंट कोर्स करा थाकते हबे फ्रम द्य इन्स्टिट्यूट अफ द्य चार्टेड अकाउंटेंट्स एवं शुड बी ए मेम्बर अफ इन्स्टिट्यूट अफ चार्टेड अकाउंटेंट्स एवं एक ही संगे ओ समस्त कैंडिडेटर प्रेफरेंस पे जाबे जादेर कम्पानी सेक्रेटरि क्वालिफिकेशन रयेछे चार्टेड अकाउंटेंट्सेर उपर तारा किन्तु एक क्षेत्रे प्रेफरेंस पाबे। ताछाड़ा आदार किछु रिक्रुटमेंटे प्रयोजन जेगुलो थाकले आपनाके प्रेफरेंस देवा हबे जदि एविएशन सेक्टरे आपनार सिमिलार कोनो एक्सपिरियेंस बा कोर्स करा थाके ताहले किन्तु आपनारा प्रेफरेंस पेये जाबेन एबं एकई संगे कम्पिउटार नलेज किन्तु आपनारा अवश्यई थाकते हबे। आपनारा निजेरा चेक करे नेबेन ए मैनेजार फाइनान्स पोस्टेर जन्य की की क्वालिफिकेशन रयेछे विस्तारितभावे एज लिमिटो एक क्षेत्रे दिए देवा होयेछे नट अबाउट 28 इयार्स। पाशापाशी तीन बछर छाड़ पे जाबे ओबीसी और पाँच बछर छाड़ थाकबे एस सी एस टी जोन्नो। सैलरी आमरा आलोचना करे नियेछि एबं एक्स सर्विसमैन जारा रयेछे एज पार गवर्नमेंट नर्म्स एजर क्षेत्रे रिलैक्सेशन थाकबे।
অফিসার অ্যাকাউন্টস এই পোস্টের ক্ষেত্রেও সেম বন্ধুরা, আপনাদের ইন্টার চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট কোয়ালিফিকেশন প্রয়োজন। তাছাড়া যদি আপনার MBA করা থাকে ফাইন্যান্সে বা ইকুইভ্যালেন্ট কোনো কোর্স করা থাকে ফাইন্যান্সে, যেটা ফুল টাইম 2 বছরের কোর্স, আপনার অ্যাপ্লিকেশানটা করতে পারবেন। তবে এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন পড়বে 3 বছরের অথবা মোর ইন অ্যাকাউন্টেন্টস অ্যান্ড ফাইন্যান্স ফাংশন, প্রেফারেবলি উইথ এয়ারলাইন অর গ্রাউন্ড হ্যান্ডেলিং কোম্পানি উইথ স্যাটিসফ্যাক্টরি ইনস্টিটিউটরি পেমেন্টস লাইক ESIC, PF, ওয়েলফেয়ার ফান্ড, প্রফেশনাল ট্যাক্স, GST এক্সেট্রা। এগুলো থাকলে আপনাদের কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। এজ লিমিটটা এক্ষেত্রে ডিভাইড করা আছে, আপনারা চেক করে নেবেন প্রত্যেকটা কাস্টের এগিস্টে। যেমন জেনারেল ক্ষেত্রে নট অ্যাবাভ 30 বছর উপরে অ্যাপ্লিকেশন করা যাবে না, এবং ডেট অফ বার্থগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই ডেট অফ বার্থের মধ্যে যদি আপনার ডেট অফ বার্থ ম্যাচ করে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে পারবেন। স্যালারি আমরা প্রথমে আলোচনা করে নিয়েছি, এবং অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস রিল্যাক্সেশনও কিন্তু থাকবে এক্স সার্ভিসম্যানের জন্য। সর্বশেষ যে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্টস, এবং এই পোস্টের জন্য গ্রাজুয়েট ফ্রম এ রেকগনাইজড ইউনিভার্সিটি আন্ডার 10+2+3, মাধ্যমিক, তারপর 2 বছর উচ্চ মাধ্যমিক এবং 3 বছর কলেজ যারা কমপ্লিট করেছেন ওই সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে 1 ইয়ারের কিন্তু এক্সপিরিয়েন্স সঙ্গে প্রয়োজন পড়বে। সেটাও বন্ধুরা ESIC, PF, ওয়েলফেয়ার ফান্ড, প্রফেশনাল ট্যাক্স, GST অ্যান্ড বিলিং এক্সেট্রা, প্রেফারেবলি উইথ অ্যান্ড এয়ারলাইন্স। যদি এ সমস্ত অভিজ্ঞতাগুলো আপনার থাকে এবং প্রেফারেন্স তারে পেয়ে যাবে যাদের এয়ারলাইন্সের মধ্যে এই সমস্ত অভিজ্ঞতাগুলো রয়েছে। এজ লিমিটগুলো আবারও দিয়ে দেওয়া হয়েছে কাস্ট ওয়াইজ, যার মধ্যে জেনারেলের জন্য নট অ্যাবাউট 28 ইয়ার্স, ডেট অফ বার্থ দিয়ে হয়েছে। আপনারা দেখে নেবেন, যদি আপনাদের ডেট অফ বার্থ এই ডেটগুলোর মধ্যে থাকে তাহলে অ্যাপ্লিকেশান করতে পারবেন। স্যালারি আমরা আলোচনা করে নিয়েছি, এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তারা কিন্তু এজের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। সিলেকশন প্রসিডিউর দেখুন, সিলেকশনের জন্য আপনাকে এখানে স্ক্রিনিং বা পার্সোনাল ইন্টারভিউর জন্য কিন্তু ডাকা হবে, তবে শর্ট লিস্টেড হওয়ার পর। পাশাপাশি গ্রুপ ডিসকাশনও এক্ষেত্রে কিন্তু হবে, যেটা এর মধ্যে থাকছে। কিভাবে অ্যাপ্লিকেশান করতে পারবেন দেখুন, অ্যাপ্লিকেশানটা করতে হবে ভায়া ইমেলের মাধ্যমে, এটা হচ্ছে ইমেল। এবং আপনাকে অ্যাপ্লিকেশানটা 1 জুন 2021 মধ্যে করতে হবে, এবং এর জন্য একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট প্রয়োজন পড়বে, যেটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এবং এই নোটিফিকেশানটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, নিজে ডাউনলোড করে রিড করে নেবেন। একই সঙ্গে আপনার 3 কপি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোকপি দিতে হবে, যেটা আপনারা অ্যাপ্লিকেশানের মধ্যে পেস্ট করতে হবে, এবং সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে আপনাকে কিন্তু দিতে হবে। একই সঙ্গে অরিজিনাল আপনার প্রয়োজন পড়বে, তবে সেটা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়। পাশাপাশি যারা OBC ক্যাটাগরি থেকে বিলং করছেন, OBC ক্যাটাগরি যারা রয়েছেন তাদের কিন্তু সেন্ট্রাল OBC শো করতে হবে, যদি আপনারা OBC কাস্ট হয়ে অ্যাপ্লিকেশানটা করতে যান। কারণ স্টেট OBC কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যত নোটিফিকেশান বের হয় সেগুলোর মধ্যে ভ্যালিড নয়। যারা অলরেডি সার্ভিস করছেন ওই সমস্ত কেন্দ্রে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট অবশ্যই শো করাতে হবে, সেটা মাথায় রাখবেন। এখন হচ্ছে নন রিফান্ডেবল অ্যাপ্লিকেশান ফি, যেটা আপনাদের দিতে হবে ডিমান্ড ড্রাফ্টের মাধ্যমে। তবে সেটা কখন দেবেন, অ্যাপ্লিকেশান করার পর যদি আপনার নাম শর্টলিস্টেড হয়, ওয়াক এন্ড ইন্টারভিউতে যাওয়ার আগে বা যে সিলেকশন ক্রাইটেরিয়া রাখা হয়েছে সেগুলোতে যাওয়ার আগে আপনাকে কিন্তু 500 রুপিস ডিমান্ড ড্রাফ্ট দিতে হবে, যেটার ফেভার এয়ার ইন্ডিয়া এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড পোয়েবল অ্যাট মুম্বাই, এই পেপারে কিন্তু আপনাকে সে ডিমান্ড ড্রাফ্ট দিতে হবে 500 রুপিসের। তবে এক্ষেত্রে যারা রিজার্ভ ক্যাটাগরি SC ST এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের কিন্তু কোনো প্রকার ফি লাগবে না। একই সঙ্গে বন্ধুরা এই ক্ষেত্রে আপনাদের বলবো, যারা রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছেন যারা এক্স সার্ভিসম্যান, আপনারা অ্যাপ্লিকেশান করুন। কারণ এক্ষেত্রে অন্য স্টেটের মধ্যে আপনাদের ওয়াক ইন্টারভিউ হলেও প্যান্ডামিক সিচুয়েশানে যদি অথরিটি চায় তাহলে কিন্তু ভিডিও কলিং বা টেলিফোনের মাধ্যমে কিন্তু ইন্টারভিউটা কন্ডাক্ট করতে পারে। কারণ 2020 আমরা দেখেছিলাম যে অনেকগুলো ইন্টারভিউ কিন্তু ভিডিও কলিং এবং টেলিফোনের মাধ্যমে হয়েছিল, যেগুলো গভর্নমেন্ট সেক্টরে ছিল, সেন্ট্রাল এবং আমাদের ত্রিপুরার জেলার নোটিফিকেশানগুলোর মধ্যেও আমরা লক্ষ্য করেছি যে টেলিফোন এবং ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ হয়েছে। তো যারা ফ্রি অফ কস্টে অ্যাপ্লিকেশান করতে পারছেন আপনার অ্যাপ্লিকেশানটা করে দিন। যদি টেলিফোনের মাধ্যমে বা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে ওয়াক ইন্টারভিউ হয় তাহলে আপনারা দিতে পারেন, আর যাদের ফি লাগছে আমি বলবো আপনারা এটাকে স্কিপ করে দিতে পারেন। কারণ পয়সা নষ্ট করে কোনো লাভ নেই যদি আপনারা অন্য স্টেটে গিয়ে ইন্টারভিউটা দিতে না পারেন। তাছাড়া বন্ধুরা আরও কিছু আমরা ইনস্ট্রাকশান দেখে নেব যেগুলো এখানে দেওয়া হয়েছে, যার মধ্যে আপনাদের মাথায় রাখতে হবে এটা কিন্তু ফিক্সড টার্ম কন্ট্রাক্ট বেসিক, তবে কত বছরের জন্য সেই ডিউরেশন কিন্তু এখানে মেনশান নেই। সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার পারফরমেন্সের উপর, এবং জব পাওয়ার পর কিন্তু আপনার ট্রান্সফার হতে পারে এনিওয়্যার ইন ইন্ডিয়ার যে কোনো স্টেটের মধ্যে, সেটা আপনাকে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। অ্যাপ্লিকেশান করার প্রসেসটা বলে দিয়েছি,
পাশাপাশি যে সমস্ত ক্যান্ডিডেটরা এক্ষেত্রে প্রত্যেকটা ক্রাইটেরিয়া ফুলফিল করবে এবং পরবর্তী সময় যদি আপনারা পলিটিক্যাল কোনো কিছু এক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনি ডিসকোয়ালি হবেন। এবং অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করতে হবে 1 জুন 2021-এর আগে। ইমেলটা আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যে। এবং এটা হচ্ছে বন্ধুরা অ্যাপ্লিকেশন ফরম্যাটটা, এটা আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা কালেক্ট করে সেটাকে সেই ইমেলের মধ্যে আপনাকে সেন্ড করতে হবে। এখানে আপনাকে সেই ফটোটা কিন্তু আপনার অ্যাটাচ করতে হবে, রিসেন্ট ফটোটা। তো আলটিমেটলি আমরা কিন্তু বন্ধুরা যে নতুন একটা জব নোটিফিকেশান বেরিয়েছিল এয়ার ইন্ডিয়া এয়ারপোর্ট সার্ভিস প্রাইভেট লিমিটেড থেকে, যে ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটা বিষয় আপনাদের মতো আলোচনা করার চেষ্টা করেছি। তারপরও যদি বন্ধুরা আপনারা জিজ্ঞেস করতে চান কোনো কিছু, অবশ্যই আমাদের সঙ্গে কমিউনিকেট করতে পারেন, যা আমি প্রথমে আপনাদের বলে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই রইল। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ জন্য আপনারা সকলে ঘরে থাকুন এবং সুস্থ থাকুন। জয় হিন্দ।